नमस्कार बंधुरा केमन आছেন আপনারা রোববারের রান্নাঘরের আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পোস্তর টক। বাঙালির খাদ্য তালিকায় শেষ পাতে টক খাওয়ার প্রচলন বহু প্রাচীনকাল থেকে। তার মধ্যে অন্যতম হলো এই পোস্তর টক। কিভাবে মাত্র 5 মিনিট সময় এই সুস্বাদু পোস্তর টক আপনারা তৈরি করে নিতে পারেন সহজ পদ্ধতিতে, সেটাই আজকে আমি করে দেখাবো। পোস্তর টক তৈরির জন্য আমি প্রথমেই নিয়েছি কিছুটা পোস্ত। আমি মোটামুটি 4 চামচ মতো পোস্ত নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো পোস্ত নিয়ে নেবেন। এখানে পোস্তটা আমি সামান্য একটু জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখছি। এরপরে পোস্তটা ভিজে গেলে আমি শিলে এটাকে মিহি করে বেটে নেব। আপনারা চাইলে শিলে না বেটে পোস্তটা মিক্সিতেও বেটে নিতে পারেন। পোস্ত বাটা আমার হয়ে গেছে। আপনারা যদি মিক্সিতে পোস্তটা বাটেন তাহলে কোনোভাবেই জলে আগে ভিজিয়ে নেবেন না। প্রথমে শুকনো অবস্থায় মিক্সিতে 1-2 বার ঘুরিয়ে নেবেন, তারপর সামান্য জল দিয়ে এটাকে মিহিভাবে পেস্ট করে নেবেন। তাহলে দেখবেন একটা সুন্দর পোস্তর পেস্ট তৈরি হয়ে গেছে। পোস্তর টকের জন্য আর যে উপকরণটি লাগছে তা হলো তেঁতুল। আমি এখানে 2টো তেঁতুল দানা ছাড়িয়ে নিয়েছি এবং 1/2 বাটি জলের মধ্যে তেঁতুলটা ভিজিয়ে রাখছি। পরে এটা আমি ছেঁকে নেব। এবার কড়াইতে 1 চামচ সর্ষের তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হতে থাক, ততক্ষণে তেঁতুলটা আমি ছেঁকে নিয়ে সেই জলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি 1 চিমটে হলুদ, গুঁড়ো হলুদ এখানে আমি নিয়েছি। তেল আমাদের গরম হয়ে গেছে। এর মধ্যে দিচ্ছি 1/2 চামচ 5 ফোড়ন। 5 ফোড়নটা নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না এর থেকে একটা সুন্দর গন্ধ বের হয়। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি বেটে রাখা পোস্তটা। পোস্তটা দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিতে হবে। পোস্তটা আমি 2 মিনিট লো ফ্লেমে ভালো করে ভেজে নিয়েছি। যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ এটাকে ভালো করে ভাজতে হবে। পোস্ত আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই ছেঁকে রাখা তেঁতুলের জলটা পোস্তর মধ্যে দিয়ে নিচ্ছি। আমি 1/2 বাটি জলে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, সেই বাটিরই 1 বাটি পরিমাণ জল, ঈষদুষ্ণ গরম জল আমি এবার এর মধ্যে দিয়ে নিয়েছি। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব 1 চামচ নুন আর 3 চামচ চিনি আমি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুন এবং মিষ্টিটা দিয়ে নেবেন। এই সব উপকরণগুলি আমি এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে এবার কিছুক্ষণ এটাকে ফুটতে দেব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি এই ধরনের নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাবো। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমি চ্যানেলে কোনো নতুন ভিডিও দিলে সাথে সাথে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যান। আমি পোস্তর টকটা আর কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। আপনারা যে পরিমাণে গ্রেভি রাখতে চান সেই রকমভাবে ফুটিয়ে নেবেন। যদি গ্রেভিটা একটু থিক করতে চান তাহলে 1/2 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। আমি এখানে কর্নফ্লাওয়ার মেশাচ্ছি না। 5 মিনিট মতো ফুটিয়ে গ্যাসটা আমি অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেছে পোস্তর টক। এটা গরম খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না, ঠান্ডা খেতে ভালো লাগে। ঘরের টেম্পারেচারে তাই আমি পোস্তর টকটা ঠান্ডা করে নিচ্ছি। সার্ভ করার জন্য একেবারেই রেডি এই পোস্তর টক। শেষ পাতে ভাতের সঙ্গে মেখে অথবা শুধু শুধুও খেতে খুব ভালো লাগে এই পোস্তর টক। রেসিপিটি যদি ভালো লেগে থাকে
তাহলে বাড়িতে অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন। কেমন লাগলো আমার ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে রোববারের রান্নাঘরের পরবর্তী আরেকটি পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।